নমস্কার নমস্কার, আমি শ্যামল। আমার সঙ্গে রুয়েল, আমার কলিগ, ছোট ভাই। মাঝে মাঝে আমরা কবিতা নিয়ে একটু আড্ডা হয়, ও লেখে, আমি শুনি। আজ যে কবিতাটা শুনলাম সেটা একটু ভিডিও করছি। সদ্য ওর বাবা, মানে আমাদের চাচা মারা গেছেন, সে বাবাকে নিয়ে তার একটা ছোট্ট কবিতা ও পড়ে শোনাবে, শুনুন। ভালো লাগলে কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগলো। তো আমি বলছি, বাবা গত জানুয়ারি 8 তারিখে হঠাৎ করে চলে গেছেন। তো ওনাকে নিয়েই কবিতাটা কিছুটা লিখছি, বলা যায় অসমাপ্ত কবিতা। আমি চেষ্টা করছি যতটা হয়। কবিতার নাম বাবার কবর। হ্যাঁ, এই দুহাতে মাটিতে রেখেছি, দিয়েছি বাবার কবর। সকাল সন্ধ্যা যাই সেখানে, নিতে চাই তার খবর। চোখের জল চিবুক গড়ায় ভিজিয়ে ফেলে মাটি। বাবার কোলেতে উঠেছি যখন, পায়ে পায়ে হাঁটি হাঁটি। ঝড় বৃষ্টি রোদ বাদল, বাবা ছিল পথ সাথী। অন্ধকারে পথ চলি তাই, নিভে গেছে পথ বাতি। কোথাও গেলে বারান্দায় বসে থাকতো পথ চেয়ে, ফিরে এসে বলতাম, ঘুমাতেও পারোনি খেয়ে। আব্বা বলতো, কোথায় এত রাতে গেছিস তুই? তাই তো বাবা ঘুম আসে না, কেমন করে শুই। দিন রাত্রি আগলে রেখে নিত আমার খবর। কে খোঁজ রাখবে এতটা, দিয়েছি তাকে যে কবর। নামাজ পড়ে সবার জন্য করতো শুধু দোয়া, সবাই যেন ভালো থাকে, এই ছিল তার চাওয়া। কারো কাছে করেনি কবু কোনো কিছুই দাবি, শুধু বলতো, খেতাম মাছ নিয়ে আসতে পাবি। ঈদের নামাজ পড়বে বলে উঠতেন খুব ভোরে, সবার ঘুম ভাঙার জন্য ডাকতেন জোরে জোরে। সেই বাবা আজ ঘুমিয়ে আছে আমার দাদির পাশে, মায়ের পাশে ছেলের কবর ঢেকে যাচ্ছে ঘাসে। বাড়ির অনুষ্ঠানে খুব ব্যস্ত হয়ে উঠতেন যেন, খোঁজ নিতেন সব কিছু জোগাড় হয়নি এখনও। স্পষ্ট কথা বলে কারো কাছে হতেন চোখের কাটা, আসলে তার জীবন ছিল যেন সাদা মাটা। জানালা দিয়ে তাকাই রাতে, জলে আর নিভে জোনাকি। আব্বা আমার শুয়ে কবরে ঘুমায় যে একাকি। এই হচ্ছে বাবাকে নিয়ে ওর কবিতা। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবার জীবনে বাবা থাকে, বাবারা চলেও যায়, রেখে যায় অনেক স্মৃতি, অনেক উপদেশ। তাই নিয়ে আমার ভাই রুয়েলের কবিতা। জানাবেন কিন্তু কেমন লাগলো।